আজ সন্ধ্যাবেলা ভাস্তির আবদার ছিল যে কিছু খাবে, আমাকে কিছু তৈরি করে খাওয়া। তো ভাবলাম ঘরে তো কিছু ছিল না, তো ভাবলাম যে ওকে ঘরে যা যা আছে সেটা দিয়ে আমি একটা খাবার তৈরি করে দিই। তো ঘরে ছিল ব্রেড আর ছিল তরকারি কিছু আলু। তো তরকারি আলুটাকে আমি একটু পেঁয়াজ লঙ্কা ধনিয়া পাতা মিট মশলা লবণ হলুদ দিয়ে ম্যাশ করে নিয়ে ভালোভাবে মেখে পাউরুটিতে মেখে দিয়ে পাউরুটিটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। তারপর আমি একটা গামলাতে কী করলাম, বেসন গুলিয়ে নিলাম আর একটু কালি জিরা লবণ হলুদ একটু মিট মশলা একটু জিরে গুঁড়ো দিয়ে ব্যাস আমি গরম গরম তেলের মধ্যে ভেজে নিলাম। আর এটা হয়ে গেল আমার ব্রেড পাকোড়া। তো সত্যি কথা বলতে খেতে এতই টেস্টি হয়েছিল, আর বলে না মানে সবাই মিলে কোনো একটা কিছু করলে সেটা টেস্ট নাকি একটু আলাদা হয়। তো আজ সন্ধ্যাবেলাও ঠিক আমাদের তাই হয়েছে। তো কেমন হয়েছে আমার আজকে ব্রেড পাকোড়া প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এভাবে আমার পাশে